নিজেকে আরো আকর্ষণীয় দেখাতে স্তন ছোট করতে গিয়ে অস্ত্রোপচারে মারা গেলেন এক গায়িকা। 19 জানুয়ারি অস্ত্রোপচারের পর 24 জানুয়ারি মৃত্যু হয় তার। গত 19 জানুয়ারি ব্রাজিলের প্রপ তারকা দানিলির এই অস্ত্রোপচার হয়েছিল। তিনি তার প্যাট এবং পিঠের লাইপোসাকশনের পাশাপাশি স্তন ছোট করতে অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন, যেন তাকে আরও বেশি আকর্ষণীয় লাগে। কিন্তু অস্ত্রোপচারের পর অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে ভর্তির 5 দিন পর মারা যান এই গায়িকা। 42 বছর বয়সের দানিলির অন্যতম হিট গান এটি। এই গানটি দিয়েই ব্রাজিলে তিনি ব্যাপক পরিচিতি লাভ করেন। দানির জন্ম আমাজন জঙ্গলের আফুয়ায়। মাত্র 5 বছর বয়স থেকেই গান গাওয়া শুরু করেন তিনি। দানিলির শেষ গানটি মাত্র 2 মাস আগে প্রকাশ হয়েছিল। এই গায়িকার 7 বছরের একটি কন্যা সন্তান রয়েছে। মৃত্যুর পর তার পরিবারের শোকের ছায়া বইছে।